শিবের নীলকণ্ঠ নাম ধারণ তার মাহাত্ম্য। ঋষিগণ জিজ্ঞাসিল সনত কুমারে, নমস্করি বিধিসুত জিজ্ঞাসুত মারে। শিবের পরম তত্ত্ব করিয়া শ্রবণ, হৃদয়ে আনন্দ লাভ করি সর্বক্ষণ। বিস্তার করিয়া কহ তাহার মহিমা, কোন দেব কভু যারে নাহি জানে সীমা। নীলকণ্ঠ নাম শিব ধরে কি কারণ, বিস্তারিও কহ তাহা বিধির নন্দন। বিধির তো নহে তুমি সর্বজ্ঞানধারী, তোমারও জ্ঞানের সীমা বুঝিতে না পারি। ধন্যবাদ দিতে তোমা ভাষা নাই পায়, বারে বারে তোমা শুধু প্রণাম জানাই। বিধিসুত কহে তবে শুনো ঋষিগণ, শিবের মহিমা কিছু করিব কীর্তন। আর যেই ভাবে তিনি নীলকণ্ঠ হন, সেই কাহিনীও আমি করিব বর্ণন। শিব হন সকলের প্রাণের ঠাকুর, শুনিলে তাহার নাম সর্বজ্বালা দূর। মঙ্গল দানিয়া তিনি হন কৃপানিধি, বিভু ব্রহ্ম বিশ্ব বীজ বিধাতার বিধি। মহেশ্বর বিনা চিরজীবী নহে কেহ, কাল প্রাপ্ত হলে মরে ধরে যারা দেহ। মুক্তিদাতা মাধব মুক্তির মূল জ্ঞান হয়, জ্ঞানদাতা গঙ্গাধর গুরুপে হয়। শৈব শাক্ত বৈষ্ণবেরও সদা পূজ্য শিব, গঙ্গাধরে ঘৃণা করে গুরুদ্রোহী জীব। দেহধরী যেই জন শিব নিন্দা করে, তাহারও জীবন ধিক ধিক কহি শতবারে। শুদ্ধ সত্য শিবমূর্তি সদানন্দময়, ঈশ্বর অজয় রাম অক্ষয় অভয়। অনাদি পুরুষ শিব শিব ব্রহ্ম তত্ত্বময়, শিব সম সুকলে সে অন্য কভু নয়। স্বর্গমর্ত রসাতলে যত রয় রাজা, সকলেই ভক্তিবরে করে শিব পূজা। রামে বর দিয়া শিব রামেশ্বর নাম, তুষ্ট হইল অপূর্ণ কামের পূর্ণ কাম। বানে বর দিয়া তার বানেশ্বর নাম, লোকগুরু কল্পতরু নয়ন অভিরাম। শিব ভক্ত সন্তান পাইবে সে যে দম্পতি, তাহারই পুণ্যবান আর পুণ্যবতী। জন্মল ভয়ে শিব ভক্ত যেই কুলে, সেই কুল মুক্ত হয় সর্বশাস্ত্র বলে। মানে নাকো শিবে যারা মানে নাকো বেদ, গঙ্গাধরেও গোবিন্দ হেরও প্রভেদ। সর্বক্ষেত্রে তাহাদের সর্বনাশ হয়, শিব বিনা গতি নাই জানিবে নিশ্চয়। শিবের সেবিয়া সবে মোক্ষধাম পায়, তাই সর্বজন তার দাস হতে চায়।